আসসালামু আলাইকুম, আই এম ডক্টর পারভিন আক্তার, প্রফেসর অ্যান্ড হেড ডিপার্টমেন্ট অফ ফিজিওলজি, বসুন্ধরা আদি মেডিকেল কলেজ। টুডে আই কন্ডাক্ট মাই লেকচার অন রিফ্লেক্স। রিফ্লেক্স ইজ ইনভলান্টারি মোটর রেসপন্স ডিউ টু সেন্সরি স্টিমুলাস মিডিয়েটেড বাই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। ক্লাসিফিকেশন অফ রিফ্লেক্স। রিফ্লেক্স ইজ ক্লাসিফাইড ইন্টু জেনারেল ক্লাসিফিকেশন। জেনারেলি রিফ্লেক্স ইজ আনকন্ডিশন অর ইনবর্ন রিফ্লেক্স। Unconditional inborn reflex are, they are inherent, fixed and cannot be changed. That is muscle jerk. Muscle jerks are knee jerk or ankle jerk, etc. Number two is conditional inborn acquired reflex can be established or abolished. That is salivation results from sight, smell or even from the thought of favorite food. Number two, reflex is classified by according to location of receptor, that is superficial reflex and deep reflex. Superficial reflex, in case of superficial reflex, receptors are present in skin and mucous membrane, that is the plantar reflex and corneal reflex. Deep reflex, receptors are present in deeper structure such as knee jerk and ankle jerk. And according to number of synapses, receptors are monosynaptic reflex and polysynaptic reflex. And monosynaptic reflex, single synapse between the afferent and efferent neuron, that is the knee jerk. And polysynaptic reflex, more than one internuncial neuron between afferent and efferent neuron. Here number of synapses are 2 to 100. Example is Udol reflex. And what is the reflex arc? Reflex arc is complete neuronal pathway for a reflex action to occur. And component of reflex arc. Reflex arc components are sensory receptor, afferent nerve, center, efferent nerve and effector organ. Effector organ are muscle and gland, and effector muscle contraction hobe and gland secretion hobe. And here the picture or figure of a reflex arc. Here the receptor, afferent neuron and center. Here synapse occur the center of the reflex arc and efferent neuron arise. And here the effector organ. Now we discuss the knee jerk. Knee jerk is a monosynaptic, deep and stress reflex. What are the reflex arc of a knee jerk? Receptor of the knee jerk is a muscle spindle within the quadriceps femoris muscle, sensory nerve, femoral nerve, center lumbar 2 to lumbar 4 of the spinal cord, motor nerve, femoral nerve and effector organ quadriceps femoris muscle. Reflex pathway of knee jerk. Sharp tapering on patellar tendon, stretching on the muscle spindle of quadriceps femoris muscle. Efferent fiber passes to dorsal root ganglia through the femoral nerve. Synapse with alpha motor neuron. Efferent fiber goes to the extensor extrafusal muscle fiber through the femoral nerve. Contraction of quadriceps femoris muscle and relaxation of the flexor muscle and forward movement of the leg occurs. And clinical application of the knee jerk. We know deep jerk is always exaggerated if the section above the label, and deep jerk is always abolished if the section at the label. And knee jerk is exaggerated in upper motor neuron lesion and abolished at the lower motor neuron lesion. And it is pendular at the cerebellar lesion. And knee jerk, if the knee jerk is cut at the section, that is the center, that is the lumbar 2 to lumbar 4, it is abolished and it is exaggerated at the lumbar 2 to thoracic 2 level. And if the knee jerk is cut below the lumbar 4 level, there is no change occur. Now the properties of the reflex action. And number one properties is irradiation, number two is delay, facilitation, summation, subliminal fields, occlusion,
inhibition, and last one is fatigue. First, what is the irradiation? A strong stimulus produces a wider response due to transmission of impulse through a large number of collaterals and interneurons. That is, jodi ekta ki hocche weak peak pain on the finger will produce a reflex movement of this finger only, but if the peak is too hard, the whole hand will jerk up. Eta mane hocche jodi ekta choto pin peak amra ekta finger e peak kori tahole ki hobe seta amaderke weak response dibe, kintu jodi ki hocche jodi if the peak is too hard, jodi khub hard hoy tahole ki hobe amader whole hand will jerk up, nore utbe. তারপর নাম্বার টু কি হচ্ছে ডিলে, দেয়ার ইজ এ শর্ট ইন্টারভেল বিটুইন দ্য অ্যাপ্লিকেশন অফ স্টিমুলাস অ্যান্ড দ্য অনসেট অফ রিফ্লেক্স রেসপন্স. ডিলে ইজ ডি টু টাইম টেকেন টু ক্লোজ দ্য নাম্বার অফ সিনাপস. নাম্বার থ্রি ইজ ফেসিলিটেশন. ফেসিলিটেশন মানে হচ্ছে সহজ করে দেওয়া. ইফ এ রিফ্লেক্স ইজ ইলিসিটেড রিপিটেডলি অ্যাট এ প্রপার ইন্টারভেল, যদি একটা নির্দিষ্ট সময় পরপর কী করি আমরা একটা রিফ্লেক্সকে বারবার কী করি যদি ইলিসিট করি, বারবার আমরা এটাকে স্টিমুলেটেড করি, তাহলে কী হবে ইজ সাবসিকোয়েন্ট স্টিমুলাস এক্সার্ট এ বেটার ইফেক্ট দ্যান দ্য প্রিভিয়াস ওয়ান, আগের চাচ্ছে কী করবে এটাকে বেশি পরিমাণে স্টিমুলেট করবে. ইজ সাবসিকোয়েন্ট স্টিমুলাস এক্সার্ট এ বেটার ইফেক্ট দ্যান দ্য প্রিভিয়াস ওয়ান, আগের চাচ্ছে এটাকে কী করবে বেশি করে স্টিমুলেটেড করবে. ফার্স্ট ইম্পাস ফেসিলিটেটস দ্য ট্রান্সমিশন অফ নেক্সট ইম্পাস, পর স্টিমুলাসকে সে কী করবে দুটো স্টিমুলেশন করবে. ফার্স্ট ইম্পাস ফেসিলিটেট দ্য ট্রান্সমিশন অফ নেক্সট ইম্পাস বেনিফিশিয়াল ইফেক্ট বাই রিডিউসিং দ্য সিনাপটিক রেজিস্ট্যান্স, সিনাপটিক রেজিস্ট্যান্সটাকে সে কী করবে রিডিউস করে দিবে. এটাকে কী বলা হচ্ছে ফেসিলিটেশন. দেন দ্য সামেশন. সামেশন মিন্স থার্ড থ্রেশোল্ড স্টিমুলাস added together to raise the excitatory postsynaptic potential to the threshold level and produce the reflex response. যদি সাব থ্রেশোল্ড স্টিমুলাসগুলোকে আমরা কী করি একসাথে যোগ করি তাহলে সেটা কী করবে excitatory postsynaptic পটেন্সিয়ালটাকে threshold লেভেলে নিয়ে যাবে এবং একটা রিফ্লেক্স রেসপন্স প্রডিউস করবে. এটাকে বলা হচ্ছে সামেশন. এটা হচ্ছে টু টাইপস, স্পেশিয়াল সামেশন, একটা হচ্ছে কি তোমার টেম্পোরাল সামেশন. দেন হচ্ছে কি অক্লুশন. হোয়াট ডু মিন বাই অক্লুশন? হোয়েন এ রিফ্লেক্স অ্যাকশন ইজ প্রডিউসড বাই সাইমালটেনিয়াস স্টিমুলেশন অফ টু এফারেন্ট নার্ভ, দি অ্যামাউন্ট অফ টেনশন ডেভেলপ ইজ লেস দেন দ্য টেনশন প্রডিউসড বাই ইজ স্টিমুলেশন সেপারেটলি. যদি সাইমালটেনিয়াস স্টিমুলেশন অফ টু এফারেন্ট নার্ভ, একটা রিফ্লেক্স অ্যাকশন যদি প্রডিউস হয় সাইমালটেনিয়াস স্টিমুলেশন অফ টু এফারেন্ট নার্ভ, দি অ্যামাউন্ট অফ টেনশন ডেভেলপ ইজ লেস দেন দ্য টেনশন প্রডিউস বাই ইস স্টিমুলেশন সেপারেটলি. সেপারেটভাবে স্টিমুলেশন হওয়ার পরে যে রিফ্লেক্স রেসপন্স প্রডিউস হয় এটার চেয়ে যদি আমরা একসাথে স্টিমুলেশন করি তার রেসপন্সটা কী হবে কম হবে. কেন কম হচ্ছে? সাম নার্ভ সেল আর কমন টু বোথ রিফ্লেক্স পার্ট, কিছু নার্ভ কী থাকে দুটা রিফ্লেক্সই কমন থাকে. অক্লুশন ইজ ডিউ টু অ্যাফারেন্ট ফাইবার ওভারলেপিং ইন দ্য সেন্ট্রাল ডিস্ট্রিবিউশন, কিছু নার্ভ সেল কী করে ওভারলেপ করে যায় সেই জন্য কী হচ্ছে অক্লুশন হচ্ছে. সাব নার্ভ সেল আর কমন টু বোথ রিফ্লেক্স পার্ট. দেন দ্য সাবলিমিনাল ফ্রিজ. হোয়াট ডু মিন বাই সাবলিমিনাল ফ্রিজ? ইট ইজ অপোজিট টু অক্লুশন. টোটাল টেনশন ডেভেলপ বাই সাইমালটেনিয়াস স্টিমুলেশন অফ টু এফারেন্ট নার্ভ ইজ গ্রেটার দেন সাম অফ দ্য টু রিফ্লেক্স রেসপন্স সিঙ্গলি. এখানে টোটাল টেনশনটা সিঙ্গেল স্টিমুলেশনের চেয়ে গ্রেটার হবে. টোটাল টেনশন ডেভেলপ বাই সাইমালটেনিয়াস স্টিমুলেশন অফ টু এফারেন্ট নার্ভ ইজ গ্রেটার দেন সাম অফ দ্য রিফ্লেক্স রেসপন্স সিঙ্গলি, দ্যাট ইজ ক্যাপিটাল টি ইজ গ্রেটার দেন টি প্লাস টি ওয়ান প্লাস টি টু. হোয়াট ইজ দ্য এক্সপ্লানেশন? ডিউরিং সেপারেট স্টিমুলেশন দি ইম্পালস বিকাম এডুকেট ফর সাম নিউরন অ্যান্ড ইনএডুকেট ফর দ্য আদার. সেপারেট স্টিমুলেশনের জন্য কী হচ্ছে কিছু ইম্পালস বেশি পরিমাণে এডুকেট হচ্ছে কিছু নিউরনের জন্য এবং কিছু হচ্ছে কি ইনএডুকেট হচ্ছে, কিন্তু যদি আমরা সাইমালটেনিয়াস স্টিমুলেশন করি এর ফলে কী হচ্ছে ইম্পালসগুলো সামিটেড হচ্ছে, ইম্পালস বিকাম সামিটেড অ্যান্ড বিকাম স্ট্রঙ্গার. সেই জন্য সাবলিমিনাল ফিন্সে কী হচ্ছে ক্যাপিটাল টি ইজ গ্রেটার দেন টি ওয়ান প্লাস টি টু. অ্যান্ড লাস্ট ওয়ান প্রপার্টিস হচ্ছে কি ফেটিক.
If a particular reflex be repeatedly stimulated at frequent interval, the response become progressively feebler. যদি আমরা repeatedly stimulated করি তাহলে কি হবে রিফ্লেক্সটা রেসপন্সটা বিকাম প্রোগ্রেসিভলি ফিবলার আস্তে আস্তে কি হয়ে যাবে দুর্বল হয়ে যাবে অ্যান্ড ফাইনালি এটা কি হবে ডিজেপিয়ার হয়ে যাবে দিস ফেনোমিনন ইজ কল দ্য ফেটিক এটাকে কি বলা হচ্ছে ফেটিক বলা হচ্ছে ফেটিক কাম ফার্স্ট অ্যাট দ্য সিনাপস এটা প্রথমে কোথায় আসে সিনাপস আসে অ্যান্ড দেন ইন দ্য মোটর ইনিংস এবং লাস্টে আসছে কোথায় মোটর ইনিংসে সো ইট ইজ দ্য অল অ্যাবাউট দ্য প্রপার্টিস অফ দ্য রিফ্লেক্স দিস ইজ অল অ্যাবাউট মাই লেকচার অন রিফ্লেক্স আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম